বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, বরাবরের মতন চলে আসলাম মালয়েশিয়ার ভাষা শেখার নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে থাকবে মালয়েশিয়ার কিছু শাকসবজির নাম, যেটা বাংলাতে এবং মালয়েশিয়ার ভাষাতে আপনারা দুটো থেকেই শিখতে পারবেন। তো বন্ধুরা, আর কথা বলব না, চলুন সরাসরি ভিডিওতে চলে যাই। ভিডিওতে যাওয়ার আগে যে কথাটা না বললেই নয়, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই বাজিয়ে দিবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে পেয়ে যাবেন আপনি। আর একটা কথা, আজকের ভিডিওটা লিখে পাঠিয়েছেন মোহাম্মদ মনিরুজ্জামান ভাই। মনিরুজ্জামান ভাই থাকে মালয়েশিয়া। তো মনিরুজ্জামান ভাইয়ের দেশের বাড়ি কুমিল্লা। টমেটো, মালাই টমেটো, শুষা, মালাই টিমন, পাতাকপি, মালাই কেপিজ, ফুলকপি, মালাই বুঙ্গা কেপিজ, বরবটি, মালাই কাসাং, আলু, মালাই উবি, লাউ বা কদু, মালাই লাবু হিজাও, মিষ্টি কুমড়া, মালাই লাবু মেরা, লাল শাক, মালাই চাবি মেরা, পেঁয়াজ, মালাই বাওয়াং মেরা, রসুন, মালাই বাওয়ান পুতে, বেগুন, মালাই তরুণ, মরিচ, মালাই চিলি, ভুট্টা, মালাই জাগন, কলা, মালাই পিসাং, ফুল, মালাই বুঙ্গা, লাল, মালাই মেরা, সাদা, মালাই পুতে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মতামত। আর যদি ভিডিওটার মাঝখানে কোনো ভুল থাকে অবশ্যই ভুলটা ধরিয়ে দিবেন, তাহলে আমি পরবর্তী ভিডিওতে ভুলটা সংশোধন করার চেষ্টা করব। আর ভিডিওটা শেয়ার করবেন আপনার সেসব বন্ধুদের কাছে যারা মালয়েশিয়ার নতুন এসেছে, কেননা তারা অনেকেই ভাষা জানে না, মালয় ভাষায় কথা বলতে পারে না, শেখার চেষ্টা করে কিন্তু কারোর কাছে জিজ্ঞেস করলে কেউ বলতেও চায় না, কেউ শেখাতেও চায় না। তো বন্ধুরা, আর বেশি কথা বলবো না, আজকের মতন এই পর্যন্ত শেষ করবো। আর যে কথাটা না বললেন নয়, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই বাজিয়ে দিবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে পেয়ে যাবেন আপনি।